আসছে একটার পর একটা শক্তিশালী ঘূর্ণিঝড়। এক ঘূর্ণিঝড়ের ক্ষতি কাটিয়ে উঠতে না উঠতেই হাজির হচ্ছে আরেকটি ঘূর্ণিঝড়। এতে করে ভয় আর শঙ্কায় দিন কাটছে উপকূলীয় অঞ্চলের মানুষদের। এদিকে এবার একই সময়ে ধেয়ে আসছে আলাদা আলাদা চারটি শক্তিশালী ঘূর্ণিঝড়, যা এই মুহূর্তে পশ্চিম প্রশান্ত মহাসাগরে ঘূর্ণায়মান অবস্থায় রয়েছে। তীব্র গতিতে একসঙ্গে চারটে ঘূর্ণিঝড় ধেয়ে আসায় শঙ্কিত হয়ে পড়েছেন আবহাওয়াবিদরা। তারা বলছেন, এমন ঘূর্ণিঝড় ৭৪ বছরের ইতিহাসে বিরল ঘটনা। আবহাওয়াবিদরা জানিয়েছেন, ব্যতিক্রমী এই দুর্যোগের কারণ হচ্ছে মহাসাগরের উষ্ণতা বেড়ে যাওয়া। এসব ঘূর্ণিঝড় ঝড়প্রবণ ফিলিপাইনের জন্য আরও দুর্ভোগ বয়ে আনতে পারে। ১২ নভেম্বর জাপানের আবহাওয়া সংস্থা সংবাদ মাধ্যম CNN-কে জানায়, ১৯৫১ সালে ঝড় সংক্রান্ত রেকর্ড শুরু হওয়ার পর গত ৭৪ বছরের মধ্যে এবারই প্রথমবারের মতো নভেম্বর মাসে চারটি ভিন্ন ভিন্ন নামযুক্ত ঝড় একসঙ্গে শক্তিশালী হচ্ছে, যা সবার জন্য বেশ শঙ্কার। যৌথ টাইফুন সতর্কতা কেন্দ্রের স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে দেখা গেছে, চারটি ঝড় পশ্চিম প্রশান্ত মহাসাগরের বিশাল এলাকা জুড়ে বিস্তৃত, যা ভিয়েতনাম থেকে গুয়াম পর্যন্ত ছড়িয়ে রয়েছে। ঝড় চারটির নাম হচ্ছে টাইফুন ইনসিং, টাইফুন তোরাজি, ক্রান্তীয় ঝড় উসাগি এবং ক্রান্তীয় ঝড় ম্যান-ই। বলা হচ্ছে, প্রতি বছর ফিলিপাইন একাধিক ঝড়ের কবলে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু গত মাসে ধারাবাহিক টাইফুনের তীব্র গতি পুনরুদ্ধার প্রচেষ্টাকে জটিল করে তুলেছে এবং হাজার হাজার মানুষ এখনো আশ্রয় কেন্দ্রে রয়েছে। CNN-এর প্রতিবেদনে আরো বলা হয়, ৭ নভেম্বর টাইফুন ইনসিং উত্তর পূর্ব ফিলিপাইনে আঘাত হানে, যার বাতাসের গতিবেগ আটলান্টিকের ক্যাটাগরি ৪ হারিকেনের সমান ছিল। তবে কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। ঝড়টি প্রবল বৃষ্টিপাত, উত্তাল ঢেউ এবং ভূমিধস ঘটিয়ে শেষ হয়। এর পরদিন টাইফুন তোরাজি লুজনের অরোরা প্রদেশের পূর্ব উপকূলে আঘাত হানে। এর বাতাসের গতি আটলান্টিকের ক্যাটাগরি 1 হারিকেনের সমান। এর আগে আরো হাজারো মানুষকে সরিয়ে নেওয়া হয় নিরাপদ স্থানে। উপমা রায়, সোনালী নিউজ, ঢাকা।